পাগল আমি ভালো আছি তুমি ভালো আছো মাশাআল্লাহ নাটি করতে দেখতে পাচ্ছি সব কোথায় গেল সবাই তো রে খেলা করতে গেছে জামা তো গেল কোথায় পাগল তোমার জামা তো গেছে শিব মন্দিরে পূজা করিস না মা পাগল আমি যে না জানি কোন দেবতা দেবীর সাধন ভজন তো করি না কোন দেবতা দেবীর গুণ কীর্তন মা কি একটা পূজা বলবো করবি মা বলে মা দেবী আনন্দ আনে পূজা পাগল ওই দেবীর আনন্দ পূজা করতে গেলি কি লাগে আমার তো জানা নেই মা আমি যখন শিখাচ্ছি এক এক করে তো সব কিছু বলে দেব মা বেশি মাসিমা তাহলে বিলাবো নাই মাসিমা আর কি বলো ওই রান্ধ বলে কি লাগে মাসিমা আজ রান্ধনে কি লাগে মাসিমা আজ বলে দাও আমা ও রান্ধনে কি লাগে মাসিমা বলে দাও আমা Thank you.
মাগো আলি কতখানি বেলা হয়ে গেছে মা তুমি সবই আমাকে ডেকে দিলে তাই রাতুন করে তোমার খুব কষ্ট হয়েছে তাই তো আমি ডাকতে পারিনি মা এখন তাহলে আমি এখন আসি না মা মাসি গো আমার কি মনে পড়ে না হয়ে গেল তুমি কেমন হয়ে যাবে মা আমার বাড়িতে পূজা আছে তবে যাওয়ার আগে আমাকে বলে দিয়ে যাই বলে মাসি প্রথম খেয়ে দিবে তো ছয় ছেলে তারপর খেয়ে দিবে যত পাড়ার ছেলে দেবে মাসি তাহলে আবার তুমি আসছে না ভুলো না আসি রে মা চলো মাসি এখন যখন তুমি থাকবে না তোমাকে একটু আগে দিয়ে আসি ওরে বাবা শুভ শুদ্ধ হরি তোরে কোথায় বাবা দিগম্বর তুই যাচ্ছেন কৃষ্ণদাস হরি হর ও মা কি এনে ডাকছো কেন বাবা আজ আমি সারা রাত ধরে দেবী রঞ্জন পূজা করেছি রঞ্জন পূজা হ্যাঁ বাবা ও দাদারে খেতে দাও খুব ক্ষুধা পেয়েছি তোমার দাদারা কোথায় দাদারা এই তো সবাই আসছে বেশ দুষ্টুমি না করে সবাই বসুন সবাইকে আমি একসঙ্গে খেয়ে দেবো জলের কোনো সাথে এখানে নেই আমি এই মুহূর্তে কি জল আনছি বাবা মা তোমরা হাজরা ধুইলে খাবো কেমন করে বলো মা জানি বাবা জানি তোমরা খাবার ভিতরে করে বিলম্ব আমি এই মুহূর্তে যাবো আর আসবো বেশ মা তুমি আমার হাতটা মুছিয়ে নিয়ে যাও দিগম্বর ওই দেখ পিতা কি সুন্দর একটা সাদা ঘোড়া নিয়ে এসেছে হ্যাঁ ঘোড়া দেখবি তো এই রন্ধনপুরের পাতা কি তোর কিছু হচ্ছে না ভাই না আমার মুখের ভিতরে ভীষণ জ্বালা করছে ভাই আমার বুকের ছাতিটা কেমন যেন ভীষণ জ্বালা করছে রে ভাই আমি সহ্য করতে পারছি না আমার পান্তার আমারই আছে এই ওষুধ জ্বালে যে আমি সহ্য করতে পারছি না রে ভাই আমার কি মনে হয় জানিস ভাই ওই অত ভাগ্যে নেই
আজে মামা বলি ইয়াদ ওঠে রে আজে কানরে জল মামা বলি ওঠে রে আজে কানরে জল তুমি এখন রাজন্ত
তুমি বলতে পারো ভারতের ছেলে পুত্র কোনো দিন তোমাকে মানে কে মা মা বলে ডাকবে না মহারাজ বেশ আদিবাসী তোমার কথা মতো তোমার শিব মন্দির গিয়ে আমার সাথে একবার ওদের ভিক্ষা সেরে বলো তো তাই মা আজ তুমি আমার পুত্রকে তুমি ভিক্ষা দাও না গো কৃষ্ণ আমার পুত্রকে তুমি ভিক্ষা না আমার পুত্রকে তুমি ভিক্ষা দাও চলে গেছে লঘু জাতিকা নিমনসা তুই মনে করেছিস চাঁদের পুত্রকে দংশন করে অকালে মৃত্যু দিলে চাঁদ নত জান হয়ে আমাকে পূজা দেবে দাসী করে মা
Jai Shiva Shambho, Jai Shiva Shambho, Jai Shiva Shambho,
শিবরাত্রি শিবরাত্রি আমাদের পালা এখানে এই পর্যন্ত সমাপ্ত। কি আবার মন বলো মাথা মা।